নদীর মতোই স্রোতস্বিনী সে, সুপ্রীতি বড্ড চঞ্চলা আর আনমোনা প্রকৃতি। নদীর সাথে তার নিবিড় সম্পর্ক। নদী যেমন আনন্দে বিহ্বল, সর্বদা প্রবাহমান, ঠিক তেমনই সে আনন্দময়ী বিহ্বলা নারী। নদী যেমন তার নিজস্ব গতিতে অটুট, স্বভাব তার তেমনই কিন্তু একটু লাজুক। বড্ড অভিমানীও বটে, যখন চলে মন খারাপের পর্ব তখন নদীর তীরে এসে সে শান্তি পায় দুদণ্ড। নদীর তীরে বসে আপন মনে কথা বলে নদীর সাথে, কত গল্প কত স্মৃতি একাকার হয়ে থাকে। নদীও তাকে পেয়ে আনন্দে মেতে যায়। দুই প্রাণীর সখী তখন মনের ভাব বিনিময়ে অনেকটা সময় কাটিয়ে দেয়। এক নিমেষে চলে যায় সব দুঃখ, এক নিমেষে চলে যায় সব কষ্ট। শুরু হয় নদী ও মেয়ের প্রেমের গল্প।